আসসালামু আলাইকুম, আমি জাহিদ হাসান নয়ন। আজকে আমরা জানবো ম্যানুয়াল কল পয়েন্ট, ম্যানুয়াল পুল স্টেশন ইনস্টলেশন রিকোয়ারমেন্ট সম্পর্কে। অ্যাজ পার NFPA 72/2022 এডিশন 17.50 ম্যানুয়ালি অ্যাকুয়েটেড অ্যালার্ম ইনিশিয়েটিং ডিভাইস। বাংলায় 17.15.1 ম্যানুয়ালি অ্যালার্ম সিগন্যালিং ডিভাইসগুলি প্রযোজ্য মান অনুযায়ী তালিকাভুক্ত করা হবে, যেমন UL38 ফায়ার অ্যালার্ম সিস্টেমের জন্য ম্যানুয়ালি সিগন্যালিং বক্স। 17.15.2 ফায়ার অ্যালার্ম ব্যতীত অন্য সংকেতগুলির জন্য ম্যানুয়ালি অ্যালার্ম ইনিশিয়েটিং ডিভাইসগুলিকেও অনুমতি দেওয়া হবে, যদি ডিভাইসগুলি ম্যানুয়ালি ফায়ার অ্যালার্ম বক্স লাল কালার এবং লেবেল দ্বারা আলাদা করা হয়। 17.15.3 কম্বিনেশন ম্যানুয়াল ফায়ার অ্যালার্ম বক্স এবং গার্ডের সিগন্যালিং স্টেশনের অনুমতি দেওয়া হবে। 17.15.4 ম্যানুয়ালি অ্যালার্ম ইনিশিয়েটিং ডিভাইসগুলি নিরাপদে মাউন্ট করা হবে। 17.15.5 ম্যানুয়ালি অ্যালার্ম ইনিশিয়েটিং ডিভাইসগুলির বিপরীতে বা পটভূমিতে আলাদা রঙের মাউন্ট করা উচিত। 17.15.6 একটি ম্যানুয়ালি অ্যালার্ম ইনিশিয়েটিং ডিভাইসের চলিত অংশের শেষ মেঝে থেকে 42 ইঞ্চি এর কম নয় এবং 48 ইঞ্চি এর বেশি উচ্চতা হবে না। 17.15.7 ম্যানুয়ালি অ্যালার্ম ইনিশিয়েটিং ডিভাইসগুলি একক অ্যাকশন বা ডাবল অ্যাকশন হতে পারে। 17.15.8 তালিকাভুক্ত প্রতিরক্ষামূলক কভারগুলি একক বা ডাবল অ্যাকশন ম্যানুয়ালি অ্যালার্ম ইনিশিয়েটিং ডিভাইসগুলিতে ইনস্টল করা যাবে। 17.15.9.1 ম্যানুয়াল ফায়ার অ্যালার্ম বক্সগুলি শুধুমাত্র ফায়ার অ্যালার্ম শুরু করার উদ্দেশ্যেই ব্যবহার করা যাবে। 17.15.9.2 ম্যানুয়াল ফায়ার অ্যালার্ম বক্সগুলি এমনভাবে ইনস্টল করা হবে যাতে সেগুলি স্পষ্ট, বাধাহীন এবং অ্যাক্সেসযোগ্য হয়। 17.15.9.3 লাল রং বা লাল প্লাস্টিকের ব্যবহার বন্ধ করে এমন পরিবেশে ইনস্টল করা হলেও ম্যানুয়াল ফায়ার অ্যালার্ম বক্সগুলি লাল রঙের হতে হবে। 17.15.9.4 ম্যানুয়াল ফায়ার অ্যালার্ম বক্স প্রতি তলায় প্রতিটি প্রস্থান দরজা 5 ফুট এর মধ্যে অবস্থিত হবে। 17.15.9.5 অতিরিক্ত ম্যানুয়াল ফায়ার অ্যালার্ম বক্সগুলি সরবরাহ করা হবে যাতে নিকটতম ফায়ার অ্যালার্ম বক্সের ভ্রমণ দূরত্ব একই তলায় 200 ফিট এর বেশি না হয়। 17.15.9.6 ম্যানুয়াল ফায়ার অ্যালার্ম বক্সগুলি খোলা জায়গা প্রস্থ 40 ফুট হলে উভয় পাশে এবং প্রতিটি পাশে 5 ফুট এর মধ্যে মাউন্ট করা হবে।